নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজ পড়ব পবিত্র মুখোপাধ্যায়ের কবিতা। পবিত্র মুখোপাধ্যায়ের কবিতা বেশ ভালো আছি। বেশ ভালো আছি, বিশ্বাসে বাঁচি, অবিশ্বাসের ঘূর্ণি হাওয়ায়। কারা এক বুক শূন্য নিয়ে দূর থেকে দেখি হেঁটে চলে যায়। পাওয়া না পাওয়ার মাঝখানে সাঁকো, পা দুটো ফেলতে দুলে ওঠে, নড়ে। ভয়ে ভয়ে হাঁটি দুরু দুরু বুকে, ভাবি সাঁকোটাই উড়বে কি ঝড়ে। দুর্ভাবনার দুঃসহ ভার চেপে বসে ঘাড়ে। যত অসহায় ভাবছি নিজেকে, দেখি দিকে দিকে অগণিত লোক কিসের আশায় সামনের দিকে হেঁটেই চলেছে। তারাও তো জানে পাবে কি পাবে না জানা নেই। তবু সীমাহীন এই স্বপ্নগুচ্ছ মোছা তো যাবে না। আশা প্রত্যাশা নিয়েই তো দিন শুরু হয়। ভাবি সন্ধ্যা ঘনালে কিছু স্বপ্ন তো উড়ে আসবেই। কিছু স্বপ্নের বাদ পরে পালে আতঙ্ক আর হিংসা ছড়াবে। তাই ভেবে আমি দেব ঘরে খিল। আশা প্রত্যাশা নিয়েই তো আমিও ছেঁকে নিতে চাই রুখা শোখা বিল। আছি আর নেই, মাঝখানে এই পড়ে আছে ভাঙা সেতু বন্ধনী। প্রতি মুহূর্তে পার হতে হয় অনিশ্চিত সেতুর সরণি। পরের কবিতা। এই পৃথিবীতে দুঃখ দৈন্যে ভরা এ বসুন্ধরা, সচ্ছলতা ও সুন্দর পাশাপাশি রয়েছে এখানে। আছে বৃষ্টি ও খরা, যৌবন জরা, মৃত্যুতে 12 মাসে। কি নেই, কি নেই, আনন্দ খুঁজে নিতে পারে সেই যার আছে অনন্য গতি। সুখ দুঃখকে পারে পায়ে দোলে দিতে পারে সে সেখানে তুচ্ছ আত্মরতি। বহু জনতার সচল জনস্রোতে মিশে গিয়ে পায় উচ্ছল প্রাণধারা। তুলে এনে কিছু মন্ত্র জীবন ব্রতে, পূজার মন্ত্রে ঢেলে সে আত্মহারা। একার দুঃখ একাই বহন করে, এনে ঢেলে দেয় বহু জনতার ভিড়ে। মনে হতে থাকে রোদে বৃষ্টিতে ঝড়ে নৌকো ভেড়ানো রয়েছে সে নদী পাড়ে। পড়ুক আছড়ে ঢেউগুলো, নেই ক্ষতি, বাঁধা আছে পাড়ে বিশাল বটের সাথে। সেই পাড়ে দিতে অনায়াসে সম্মতি, যেখানে দুজনে হাঁটে হাত রেখে হাতে। অনায়াসে প্রেমে দেখে সে উদ্দীপনা, বিচ্ছেদে দেখে বিষাদ বিড়ম্বনা। পবিত্র মুখোপাধ্যায়ের কবিতা। সময়কে বলো। যে গেছে সে গেছে, যে আছে তারও তো কম নেই দায়। জীবিত জনের সঙ্গে চলার প্রবল মায়ায় জড়িয়ে ছড়িয়ে চারপাশে প্রেম, হিংসা ও ক্রোধ। আরো কিছুদিন মাঠ ঠিক যেভাবে সারি ধরে অবধ বালক চলে ফেরে, ঠিক সেইভাবে বেঁচে থাকা চাই। ভাববে
সময় এইভাবে যাবে। যা হবার হয়, অন্ধ সময় দেখবে না ফিরে। কে পড়ে রয়েছে পেছনে, কেই বা আসে ধীরে ধীরে। কেই বা ছুটছে প্রাণপণ, কাকে ধরতে সে চায়। কে কাকে জড়িয়ে রয়েছে নিছক অন্ধ মায়ায়। যা তুমি পেরেছ, পারবে, যতটা সাধ্য তোমার ততটাই করো, না হলে জীবনে শুধু হাহাকার। ব্যর্থতা হিমে ঢাকা মাঠ, চারপাশে বরফের আস্তরণের কাঁটাতার। নেই ছোঁয়া জীবনের, প্রয়োজনে তার ক্রয় বিক্রয়, পরনের স্বাদ সেই পায় যার খিদে চূড়ান্ত, অবাধ অগাধ। ভুলে গেছে নদী, সমুদ্র জুড়ে ছিল এই প্রাণ। আজ মৃত বলে জীবিত বা মৃত সবই তো সমান। তাই বলি প্রতি মুহূর্ত জেগে সময়কে বলো, আমিও সঙ্গে রয়েছি, তুমিও একসাথে চলো। যতটা সাধ্য আমার চালাবো সৃষ্টির রথ। থামবো তখনই কাজ শেষ করে, আমার জীবন নয় কীর্তি অমর। অস্থিরতার অতিথি হয়েই অস্থিরতার অতিথি হয়েই কেটে গেল কাল। স্থির হয়ে বসে ভাববো যে কিছু সে সময় নেই। দ্রুত পতনের ডাক শুনে শুনে ভাবি একদিন আসবেই সেই পতনোন্মুখ জীবন জন্ম। তা নিয়ে ভাবি না, ভাবি কি করেছি। আত্মসুখের তন্ময় ধ্যানে অবিরাম শুধু সময় যাপন। বোধ ও বুদ্ধি, মেধা ও মনন, অনুভব রাশি সব হারিয়েছি। এও জেনে বুঝে আর কিছু নয়, করে গেছি শুধু আত্মহনন। বাঁচার অর্থ আমার সঙ্গে তোমার আর্থ সামাজিক দায় সমপরিমাণ। বহমান নদী দূর থেকে এসে এক হয়ে যায়, সেরকম সেইভাবে গতিমুখ মিলেমিশে যাবে মোহনার দিকে। উদ্যমে ঢেউ শান্তভাবেই রয়ে যাবে। আমি নদীর গতিকে সমুদ্রে মিশে যাবার কথাই বলে যাব। নয় কিছুরই একার, দৃষ্টি ছুটবে দূর দেশে, শুধু স্বার্থান্বেষী ভাবাবেগ তার। একারই তো সব, স্থিরতার ডাকে সাড়া দিতে আমি তোমাকেও চাই। কীর্তি অমর, অনিত্য এই জীবন আমরা জেনেছি জেনে, তাই স্বার্থান্বের ডাকে আর সাড়া দেব না। এখনই তোমাদের হাতে হাত রেখে চরণান্তিক কবিতার ডাকে চরণ মেলাতে। অস্থিরতার অতিথি হয়েই কেটে যাবে দিন, স্থিরতার ডাকে সাড়াই দেব না। ভাবছি দাঁড়িয়ে মিলনান্তিক নদীটির বাঁকে। পড়ছি পবিত্র মুখোপাধ্যায়ের কবিতা জীবনের টান। জীবনের টান ফুরোয় না, থাকে প্রতি মুহূর্তে স্রোত চঞ্চল। বালির চড়ায় মরা নদী, সামান্য জল আছে, নদী বিহ্বল। বিস্ময় আর বিষাদ দুঃখ ক্ষণ মুহূর্তে আনন্দ নিয়ে সারাটা জীবন জল সেচে যেতে হবে এই জীবন চালিয়ে। এরই মাঝখানে এখানে ওখানে সৃষ্টির বীজ করেও রোপণ, বেঁচে থাকা যায়। যত অসহায় মনে হয় হোক না তা, করে আরোহণ রথে যে অভিমন্যুর সপ্তবিহের মধ্যে প্রবেশ।
আমাদেরও ঠিক সেইভাবে ভেদ করে জনতার মহাসমাবেশ খুঁজে নিতে হবে সার্থকতার সামান্য পথ। বেঁচে থাকবার শান্তির পথ, স্মৃতির সুখে কোন পথে গেছে সার্থকতার? জীবনের টানে মায়া সমুদ্রে স্নান করে ফের ফিরে আসা ঘরে। সুখের ঠিকানা বদল হলেও নীড় খুঁজে পায় পাখি চরাচরে। সেইখানে তার নবনির্যাস জৈব জীবন, অজৈব দায়। সব কিছু নিয়ে রাস্তা বানিয়ে অনেকটা দিন বেঁচে থাকা যায়। জন্ম সফল, যত হলাহল সমুদ্র থেকে উঠুক, সঙ্গে অমৃত আছে ভুলব না কেউ, আনন্দ আছে প্রতি তরঙ্গে। কবিতা আমার। কবিতার মায়ামন্ত্রের কাছে ঋণী হয়ে আছি আমি কতদিন কতকাল। প্রকৃতির রূপলোকের শান্তি পেতে জন্ম থেকেই হয়ে আছি নাজেহাল। কবিতার ডাকে তখনও দিইনি সাড়া, কিশোরের হাত রেখেছি যে করবিতে। বকুলতলায় ঘুরেছি আত্মহারা, বকুলতলায় ঘুরেছি আত্মহারা, পদ্মবনেও ঘুরেছি গ্রীষ্ম শীতে। পায়রার জলে সূর্যাস্তের আলো দেখেছি, বিষাদ তারই তো ফলশ্রুতি। দৃশ্যমান জগতের জমকালো ছবি ছায়া হয়ে দিয়েছে আত্মাহুতি। রূপ অরূপের মায়াবী সম্মোহনে ডুবে আছি, নেই কবিতার মোহময়ী অনুভূতি লোক। বলেছি যে জনে জনে আমাকে রেখো না এখন অবক্ষয়ী। জগতে বন্দি করে বা নির্বাসিত সূক্ষ্মবোধের নির্যাস রেখে ধরে শব্দের সাঁকো পার হয়ে উপনীত হতে চাই বোধ লেখা স্বর্ণাক্ষরে। একদিন আমি হেসে উঠবই, একদিন আমি হেসে উঠবই। জলস্রোত ঘুরে ফিরে এসে মিলিয়ে যাবে এই ঘূর্ণিতে। আবার উঠব দুর্বার ঢেউ, দুর্নিবার মিশে যাব ফের গঙ্গা কিংবা চূর্ণিতে। প্রকৃতির কত রীতি, প্রকৃতির ভিন্নতা। প্রবল প্রবাহ শুকিয়ে হয়েছে বালুচক্র। ভাঙত যে পার জলের আঘাতে, দেখি সে আজ মরা নদী, তার শরীর জড়িয়ে আছে জরা। উত্থান আর পতন চলেছে পাশাপাশি। সাজানো বাগানে ফল ও ফুলের সমারোহে চির উৎসব। এই আনন্দধারা চিরদিনই বইবে আকাশে বাতাসে, বইবে এই গৃহে। হঠাৎ কখন ঝড় এসে কালবৈশাখী উড়িয়ে নিচ্ছে শেকড় ছিন্ন গাছপালা। ঘরের চালার আশ্রয় ঘুরি পথে পথে, সমতল ভেঙে উপচে পড়ছে নদী নালা। অস্থিরতা অস্থিরতার এই দোলাচলে প্রকৃতি, মানুষ, জীবন, মৃত্যু সমানুপাত। সাময়িক সুখ শান্তি নিয়েই খুঁজে ফেরি চিরশান্তিকে। হঠাৎই তখন বজ্রাঘাত। স্বপ্ন দেখার শুরুতে দেখি ভাঙছে পার, ভাগীরথী এসে মিশে যাচ্ছে যে চূর্ণিতে। দুর্দম ঢেউ শান্ত, কোথাও নেই সে আর স্থির প্রশান্তি, সবই উত্তাল ঘূর্ণিতে। তবে কেন প্রতি মুহূর্তে শান্তি নাই? যা পেয়েছি তাকে জড়িয়ে ধরেই বাঁচতে চাই। পবিত্র মুখোপাধ্যায়ের কবিতা পড়ছি আমরা। কবিতা আমার জীবন শিল্প। কবিতা আমার জীবন শিল্প। মন্থন করে দুঃখ সুখ বিষাদাশ্রিত অনুভব রাশি করেছে আমাকে সর্বভুক। শান্তি এবং হিংস্রতা
দুই আমাকে করেছে নির্বিকার, রূপ সমুদ্রে ভাসি, তবু দাস হইনি আজও তো যৌনতার। কবিতার প্রাণভোমরা কাতর শব্দ জাদুতে তৃপ্তিহীন, উড়ে উড়ে বসা, ফের উড়ে যাওয়া নৈঃশব্দের বিষাদ লীন চেতনার সাম্রাজ্যে। সেখানে অনুভূতি, উপলব্ধি আর অভিজ্ঞতার মিশ্রণ শেষে বস্তু বিশ্ব কল্পনার একাকার হয়ে কবিতার হয় জন্ম। দক্ষ নির্মাণে যৌবন শুরু হতে না হতেই আমি আছি তারই সন্ধানে। আমি কতকাল শব্দমাতাল নৈঃশব্দের শব্দরূপ দিতে দিতে আজ জীবন করেছি পূজার অর্ঘ্য, গন্ধ, ধূপ। সমুদ্র সেচে মুক্ত কুড়িয়ে আনবো যে তার সাধ্য করি, তবু পা বাড়িয়ে ঝাঁপ দিই জলে, ইচ্ছেতে আর নিঃস্ব নই। পেয়েছি যা তার চেয়ে বেশি পাওয়া, মন্থন শেষে উঠলে বিষ, পান করে হব নীলকণ্ঠের সদৃশ্য ভাবি অহর্নিশ। এখনকার মতো পবিত্র মুখোপাধ্যায়ের শেষ কবিতা, উন্মাদ এই মৃত্যুর হাওয়া। মাঝে মাঝে ভারী একা লাগে, ভাবি এইভাবে কি হবে আর। এত দিকে এত জীবন ছড়িয়ে, চারপাশে নিঃসঙ্গতার এ কোন অন্ধকূপে পড়ে আছি শোক স্তব্ধ রাত্রিদিন। কিছু তো দেবার সামর্থ্য ছিল, বেড়েই চলেছে সেসব ঋণ। পিঁপড়ে কুড়িয়ে বেঁচে আছে যারা, তাদের খবর কে রাখে আর। নিজ নিজ আশা উচ্চাশা নিয়ে আত্মমগ্ন চমৎকার। দেখে মনে হয় কেউ কারো নয়, মলের সিঁড়িতে রাখছে পা, শপিং করবে, তর সইছে না, চোখে মুখে দেখি উচ্চাশা। পিঁপড়ে কিংবা বুনো ফল খেয়ে যে বাঁচতে চায়, সময় নেই। কে যে মুমূর্ষু তাকে ফিরে দেখা, নিরুপায় হয়ে মৃত্যুকেই জড়িয়ে ধরেছে কোনো প্রতিবেশী। আরো কতজন পিছনে তার, হিসাব কে রাখে। জীবন এখন প্রতি মুহূর্তে যন্ত্রণার। নিষ্ফলা এই মানব জন্ম, একা এক ধারে বসে ভাবি সাধ ছিল, কোনো সাধ্য নেই পূরণ করতে কারো দাবি। বেঁচে থাকবার স্বপ্ন ক্রমশ হচ্ছে দিন দিন ফিকে। উন্মাদ এই মৃত্যুর হাওয়া বইছে কেমন দিকে দিকে। নমস্কার।